guys. So hey guys, welcome to Bangalena Food Express, and in today's video we are going to show various food items and that we are going to buy, and also food accessories that we are going to purchase, that I and my mom is going to buy, and also other accessories we are going to buy, but we will mainly focus on food accessories and food items. So without any delay, let's begin. তো মার্কেটে যাওয়ার আগে আমাদের কয়েকটা ব্যাংকের কাজ ছিল, তো আমরা ব্যাংকের কাজ করে নিলাম। তো এখন আমরা মার্কেটে এসে গেছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন কত কিছু রয়েছে মার্কেটে, সাজার জিনিস থেকে জামা কাপড় সব কিছু রয়েছে। তো এরপরে মা একটা কাপের দোকানে এসে দাঁড়িয়ে পড়লো। ডেফিনেটলি কাপগুলো মা কিনছে ভালো ভালো ডিজাইনের, যাতে একটু চা খেতে পারি আমরা। তো এটাই আমাদের ফুড অ্যাক্সেসরি ছিল, বিকজ আমাদের কাপের খুব দরকার ছিল চা খাওয়ার জন্য, তাই আমরা কিনেছিলাম। তো এবার মা কিনছে গাঁদা ফুলের মালা, আর্টিফিশিয়াল গাঁদা ফুলের মালা ফর ঠাকুর, যেটা মা কিনে নিচ্ছে। আর তার সাথে আমার পিকি ব্যাংকও পছন্দ হয়েছিল, কিন্তু পিকি ব্যাংকের জন্য টাকা ছিল না বলে তাই মা কেনে নি। আর আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রাখি বিক্রি হচ্ছে, রাখি আসছে বলে। তো এরপরে আমরা বিস্কুটের দোকানে চলে গেলাম আমাদের ফেভারিট বিস্কিট কিনতে, আর এটাই আমরা চা দিয়ে খাবো। আর কেকও পছন্দ হয়েছিল, কিন্তু টাকা ছিল না বলে ফাইনালি আমরা বিস্কিটটাই কিনলাম। তো ওয়েদারের অবস্থা খুব খারাপ ছিল, আজকে সারাদিন বৃষ্টি হচ্ছিল। তো এরপরে আমরা চলে এলাম আমাদের মুদিখানা দোকানে ফর বাইং লাসি, আর তার সাথে আমরা কিনেছিলাম চাল ডাল, আর আমি খুব বায়না করছিলাম তাই জন্য আমি কিনে নিলাম চকলেট। So by this I am ending my video. প্রচন্ড বৃষ্টি পড়ছে, so bye. So please like, share, comment, and don't forget to subscribe to Bangalena Food Express. Bye.